দুর্গন্ধি কান্দার গরু দুস্তর বরাবর লঙ্ঘিত হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। ভুলিতেছে তরি, ভুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিতে হাল, আছে কার হিম্মত। কে আসে জোয়ান, হও আহ্বান, ভাঙিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। দিনের রাত্রি মাতৃ মন্ত্রী সান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা বসিয়াছে অভিযান। তেনাইয়া উঠে বঞ্চিত বুকে কুঞ্চিত অভিমান। ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু নাও না মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন। কান্ডারি বল ডুবিছে মানুষ, সন্তান মোরে মার। সংকট ভীর যাত্রীরা মঙ্গল যায় বল, পশ্চাৎ পথ যাত্রী বলে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি বলবে কি মত, ব্যাগিনী পথ মাস করে কানাবাড়ি, তবু চলো নারী নিয়ে আসো যে মহাভাব। আশিক মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান। আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা, দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা, যাবে করিবে প্রাণ। দৈবের তরি ফুলিবে জল, কান্ডারি হুঁশিয়ার। দুর্গমে কান্তার মরু, দুস্তর পারাবার। বাংলা কবিতার সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সবচেয়ে উচ্চ কণ্ঠ কাজী নজরুল ইসলাম। প্রথম বিশ্বযুদ্ধে যুদ্ধ থেকে ফিরে এসে কবি বাঙালির চৈতন্যে প্রথম বড় ধরনের ধাক্কা দিলেন। তিনি ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলেন। হিন্দু ও মুসলমান মিলনে বহু কবিতা লিখলেন, তার মধ্যে হিন্দু ও মুসলমান কবিতাকে আমরা পরিবেশন করছি। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। একশে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে। এক রক্ত বুকের তলে, একশে নারীর প্রাণ। মোরা একশে দেশের খাইব হাওয়া, একশে দেশের জল। একশে মায়ের বক্ষে ফলে, এক ধুলো ফল। একশে দেশের মাটিতে পাই, কেউ গড়ি কেউ শ্মশানে ঠাই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। চিনতে দিলে আমার লাগে করি মোরা হানাহানি, সকাল হলে কবে ভাই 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 জানাজানি। কাঁদব তখন গড়া করে, চাইব ক্ষমা পরস্পরে, হাসবে সেদিন বড় করে এই হিন্দুস্তান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। আমার ভারতবর্ষ 50 কোটি নগ্ন মানুষের, তারা সারা দিন রৌদ্রে খাটে, সারা রাত ঘুমোতে পারে না, ক্ষুধার জ্বালায় শীতে।
প্রাণপণে চলে যেতে দিয়েছিল। সেজন্য আমার ভিতরে কি কোনো গভীর বেদনা আছে? মানুষ নামের একরকম পাথর, তাতে আলো পড়ে না, অন্ধকার নড়ে না, কিছুই হয় না। মাঝে মধ্যে মনে হয় আয়নার সামনে কেউ দাঁড়ালে শুধু আয়নাটাই কথা বলে। কি যে বলে তা শুনবার মানুষ আজ আমি খুঁজে পাই না। আমার জন্মভূমি আমি অনেক দিন আগে দেখলাম, তার কোনো খবর রাখি না। তিনি কি এখনো কুয়াশার কাঁথা মুড়ি দিয়ে আগের মতনই নিঃশ্বাসে ঘুমিয়ে আছেন? আমার ছেলেবেলায় যেমনই তাকে দেখেছিলাম, শীর্ণ দুটি হাত ঘুমের ভেতর টিপে টিপে উঠছে, নাকি অনেকক্ষণ ভোর হয়ে গেছে, পাখি রেখেছে, ফুল ফুটেছে, তারপর বাঘের মতো এক দুপুর এসে আমার মায়ের পরাজয় ছোট ছেলেটাকে কোনো চিহ্নই আর পাওয়া গেল না। নদীর পারে না, ও পারে না, হয়তো সে আমার নিজের ভাই ছিল না, কিন্তু তাকে আমি কিছুতেই ভুলতে পারি না। চারদিকে এখন কত ফুল, কত পাখি, হয়তো এইভাবেই একদিন দুপুর গড়িয়ে বিকেল আসে, তারপর সন্ধ্যা নামলে রাত গভীর হবে, আমি তখন পাথরের মতো ঘুমাবো। আমি আর আমার রাজা একটি বাড়ি বানিয়েছে, তাই দেখতে অনেক মানুষ আসে। আমার স্বপ্নের ভিতর রাজা আর আমি সেই বাড়িটাকে পাহারা দিই। যখন চাঁদের আলোয় মনে হয় আর দেরি নেই, যে কোনো মুহূর্তে সে আকাশের ভিতর আকাশ হয়ে হারিয়ে যাবে, তখন বাড়ির রং নিয়ে আমাদের মধ্যে ভীষণ ঝগড়া হয়। রাজা বলে বাড়ির রং দুধের মতো সাদা, আমি বলি না, দুধের মতো নীল। একসময় আমাদের ঝগড়া ভেঙে যায়, বাড়িটা তখন গান হয়, গানের ভিতর আমাদের কবিতা, রূপকাহিনীর রাজকন্যা তার খেলার পুতুলগুলিকে ঘুম পাড়ায়। আমি আর আমার রাজা আর আকাশ থেকে নেমে আসা চাঁদ, আমাদের দুহাত ভর্তি আবির আর মুখে আবির নিয়ে তখন কেউ লাল, কেউ কমলা, কেউ গেরুয়া রঙের মাটি পেয়ে যায়। স্মৃতির বালু চড়ে, মুখেরা ভিড় করে, কেন যে ভিড় করে আমি তো ক্লান্ত। এখানে নদী পারে গোধূলি গান ধরে, আকাশ নীলে নীল, হৃদয় শান্ত। ঘুমাবো আমি তাই ঘুম পাড়ানি গানে, ভরেছে চরাচরে, মিলেছে প্রাণে প্রাণ। তবুও ভিড় করে, মুখেরা ভিড় করে, অতীতে এত জ্বালা কে আমি জানত। দোষরে কেউ নেই, চাইলে নিতান্ত, তবুও কিছুটাকে বিদুর পাঠ্য। কিভাবে প্রেম দিয়ে দেহের জ্বর সেও, রাধার মুখ তবু কেমন আত্ম। ঘুমোতে চাই আমি মাটিতে বুক রেখে, মরণ চাই আমি আকাশে মুখ রেখে, তবুও হাঁটি তারা ক্ষুব্ধ বলরাম। অন্ধ কুরুরাজ কুরুক্ষেত্র তোমরা